উট পাখি পৃথিবীর সবচেয়ে বড় পাখি, কিন্তু পাখি হলেও উট পাখি উঠতে পারে না। এদের সর্বোচ্চ ওজন হয় প্রায় 180 কেজির মতো। এদের গড় উচ্চতা প্রায় 10 ফুট। উট পাখির ডিম হলো পৃথিবীর সবচেয়ে বড় ডিম। একটা ডিমের ওজন হয় প্রায় 1.5 কেজির মতো, যা 24টি মুরগির ডিমের সমান। আশ্চর্যের বিষয় হলো উট পাখি চোখ খোলা রেখে ঘুমায়। উট পাখি বন্য পরিবেশে প্রায় 40 বছর পর্যন্ত বেঁচে থাকে।